হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা। আজকের যে ভিডিওটি রয়েছে, আজকে গাইজ দেখতে পাচ্ছেন স্যামসাং ডাউনলোড মোড টুলস, অর্থাৎ স্যামসাং এই এপারপি লেটেস্ট যে ভার্সন রয়েছে সেগুলো কিন্তু আপনার এখানে সাপোর্ট রয়েছে। অ্যাকচুয়ালি আমরা অনেকে আছি যারা অভিজ্ঞতা সম্পন্ন, তাদের কাছে কোনো কিছুই প্রয়োজন হয় না, খুব সহজে এগুলো কাজ করতে পারে। তো জাস্ট এটা 2021 সাল এবং 22 সাল মাঝামাঝি এই যে টুলসটি রয়েছে, এই টুলসটি ইউজ করলে 2021 সাল 2022 সাল যে সেটগুলো রয়েছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে রিসেট করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই ফাইলটিকে, যেহেতু টার ফাইল দেওয়া আছে, এটা আপনারা 7 জিবি যদি ইউজ করেন তাহলে সবচেয়ে বেটার হয়। তো এখানে আমাদের ফাইলটি আমরা এখান থেকে ভেঙে নেওয়ার পর এখানে আমরা যদি ওপেন করি, তো আমাদের এখানে দেখতেই পাচ্ছেন যে কয়টা টুলস রয়েছে, কয়টা ডেল ফাইল রয়েছে। এটা দিয়ে কিভাবে সম্ভব এডিবি এবং ফাস্টবুট সিএমডি কমান্ড সব কিছু এখানে রয়েছে। তো গাইস, একটা কমান্ডই কিন্তু একটা সেটের জন্য যথেষ্ট। তো এইখানে আমাদের যে মেন যে এক্সিটে রয়েছে, আমরা এটা জাস্ট এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমাদের এখানে আমাদের যে দেখুন, আমাদের ফোনটাকে স্ক্যান করতে হবে যে আমাদের ফোনটা পেয়েছে কিনা। এরপর ডাউনলোড মোড রয়েছে, এখানে আপনারা স্ক্যান করে দেখতে পারবেন যে আপনাদের যে অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে, যদি এখানে ড্রাইভার পায় তাহলে কিন্তু এটাকে আপনি কাজ করাতে পারবেন, এবং যদি না পায় তাহলে কিন্তু কোনো মতেই সম্ভব নয়। তাই দেখুন, এখানে কিন্তু সেই ইমেজগুলো কিন্তু দেওয়া আছে। এই যে ইমেজ ফাইল, এখানে গাইস আমি আরেকটি কথা বলতে চাই। এই সেটটি দিয়ে অন্য যে ইমেজ ফাইল রয়েছে, অর্থাৎ লেটেস্ট মডেলের যে ইমেজ ফাইল রয়েছে, এই ইমেজ ফাইল আপনি ওই এফআরপি ইমেজ ফাইল যেটা রয়েছে, অর্থাৎ স্যামসাং এফআরপি ইমেজ যে ফাইলগুলো রয়েছে, সেই ফাইলগুলোর থেকে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এটা অ্যাচিভ করা আছে। তো এই ইমেজ ফাইলটি যদি আপনি অন্যান্য স্যামসাংয়েরগুলো এখানে নিয়ে এসে দেন, তারপরে কিন্তু এখানে কাজ করা সম্ভব, কারণ এখানে কিন্তু কোনো মডেল কিন্তু সিলেক্ট করা, এখানে দেখতে পাচ্ছেন যতগুলো মডেল রয়েছে এইগুলো কিন্তু সিলেক্ট করে নিয়ে আপনি কাজগুলো করতে পারবেন। 2021 সালে টুলস হলে যে কাজ করা যাবে না, আপডেটগুলো এটা না, এখানে কাজ কমান্ড রয়েছে, সেই কমান্ডগুলো আপনাদেরকে বুঝতে হবে। এখানে এডিবি দেখুন, এডিবিও পেয়েছে এবং ডাউনলোড মোডও পেয়েছে। এখন যদি জাস্ট আমি এখানে ক্লিক করে দিই, তাহলে আমার যে অ্যাকাউন্টটি রয়েছে সেটি কিন্তু রিমুভ হয়ে যাবে। যেহেতু আমার স্যামসাং এপারপি যে ভার্সনগুলো রয়েছে 6, 7, 8 টেস্টেড, অর্থাৎ 6, 7, 8-এর যে ভার্সন স্যামসাংগুলো রয়েছে সেগুলো আপনারা এই টুলস দিয়ে কাজ করতে পারবেন। সো এখানে আমার যে কথা বলতে চাচ্ছিলাম, এটা কিন্তু ওয়ার্কিং। এটা যদি আপনারা ট্রাই করে দেখুন, যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার গুগল অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।